1.5 টনের আমাদের এই এসিটা আছে, মানে এটা ভয়েস কন্ট্রোল এসিটা, এটা ইনভার্টার প্লাস ভয়েস কন্ট্রোল এই দুইটা ফিচার এটার মধ্যে অ্যাড করছে। মানে আপনি যা বলবেন আপনার সাথে সাথে ও উল্টো রিপিট দেবে। মানে ওয়ালটনের মধ্যে 2022 এর একেবারে আপডেট ইনভার্টার সিরিজ প্লাস আপনার সুপার সেভার, এই সুপার সেভারের কাজটা হচ্ছে আপনার 70% পর্যন্ত বিদ্যুৎ সেভ করবে, প্লাস পাশাপাশি আপনার মোবাইল অপারেটিং এর মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার দিনের মধ্যে কতবার এসিটা অন অফ করা হয়েছে এবং কি কত টাকা বিদ্যুৎ বিল খরচ হয়েছে এটা আপনি দেখতে পারবেন। এক্স্যাক্টলি পুরোপুরি এটা হচ্ছে 2 টন। তো যাদের রুম নাকি 200 স্কয়ার ফিট পর্যন্ত তাদের জন্য এটা এনাফ। এটা হচ্ছে ডাবল ইনভার্টার, ডাবল বিদ্যুৎ সাশ্রয়ী হবে এটা। তারপরে এটা হচ্ছে টার্বো কুল রিবার্নিং 24C, এটার মডেল হচ্ছে 60% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হবে, পাশাপাশি আপনার ইনভার্টার টেকনোলজি আছে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সো গাইস, আজকে আমরা এই ভিডিওতে ওয়ালটনের বর্তমান সময়ের যে এয়ার কন্ডিশনারগুলো বাজারে রয়েছে ওই এয়ার কন্ডিশনারগুলোর দাম, প্রাইস এবং টেকনিক্যাল ফিচার এবং এগুলোর সাথে যে বর্তমানে ঈদ উপলক্ষে যে ধরনের অফারগুলো আলরাফি ইলেকট্রনিক্সে চলমান রয়েছে সেই অফারগুলো সম্পর্কে আসলে বিস্তারিত এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো বরাবরের মতো আজকে আমাদের এই ভিডিওটি মেক করতে লাকি ম্যাডাম হেল্প করবে। সো গাইস, কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আপনাদেরকে জানাচ্ছি প্রথমে আলরাফি ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি এই গরমের মধ্যে মূলত আমাদের ওয়ালটন ব্র্যান্ডের এসি নিয়ে আপনাদের সাথে আলোচনা করতেছি যে বর্তমান আমাদের 2022 সালের যে আমাদের এসি গুলো যে নিউ কালেকশন আসছে, তো এই কালেকশন গুলো নিয়ে আপনাদেরকে আমি আজকে দেখাচ্ছি। আমি প্রথমে আপনাদেরকে আমি যে 1 টনের এসি গুলো আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের ওয়ালটনের 1 টনের এসি, এটার মডেলটা হচ্ছে ইনভার্টার সুপার সেভার প্লাস স্মার্ট কন্ট্রোল। আর আপনার 70% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী করবে, প্লাস আপনার মোবাইলের অপারেটিং এর সাহায্যে আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে এই এসিটাকে কন্ট্রোল করতে পারবেন। মানে রিমোটের যাবতীয় কাজগুলো আপনার মোবাইলের সাহায্যে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে করা যাবে। পাশাপাশি আপনার সারা দিনে কোন টাইমে আমি এসিটা অন করছি, অফ করছি এবং এগুলার কয় টাকা বিদ্যুৎ বিল সে কনজিউম করছে সবকিছু আসলে অ্যাপস এর মাধ্যমে জানা যাবে। এই তো মাধ্যমে জানা যাবে। আচ্ছা, আর এটা হচ্ছে আপনাদের ওয়ালটনের সবচেয়ে ট্রেন্ডিং এসি, সুপার সেভার, সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয়ী এসি এটা। তো এটার বিটিউটা হচ্ছে 12,000 বিটিউ, 12,000 এক্সাক্ট 100 স্কয়ার ফিট পর্যন্ত যে রুমটা আপনার এই 1 টনের এসিটা এটা কভার করবে। 12,000 বিটিউ, এটা হচ্ছে 1 টনের এসি। এটার প্রাইস হচ্ছে 52,500 টাকা 1 টনের, না 1 টনের। জি, ইনভার্টার সুপার সেভার 1 টনের। এটার পাশাপাশি আমাদের 1 টনের এই যে আরো আপনার দুইটা সিরিজ আছে। এটার মডেলটা হচ্ছে WSN-KR স্টার লাইন, হ্যাঁ 12A, মানে এটা হচ্ছে নন ইনভার্টার। জি, এটা হচ্ছে নন ইনভার্টার। তো এটার প্রাইসটা হচ্ছে 42,900 টাকা। এটা হচ্ছে বেসিক, মানে নন ইনভার্টার। জি, আর এটা হচ্ছে আয়োনাইজারটা কি আপনার রুমের ব্যাকটেরিয়া মুক্ত করবে এবং অনেকের রুম দুর্গন্ধ থাকে, ড্যাম থাকে, তো এই দুর্গন্ধ ড্যামটা আপনার বাইরে নিয়ে যাবে আর বাইরে যে বিশুদ্ধ বাতাসটা আপনার রুমের ভিতরে দিবে। এটার কাজটা হচ্ছে এটা। আর হচ্ছে এটাতে আরেকটা আছে হচ্ছে শুধু ইনভার্টার। অনেকে যারা স্মার্ট পছন্দ না করেন তাদের জন্য শুধু ইনভার্টার আছে। এটার মধ্যে একটা আছে ইনভার্টার টেকনোলজির এসি, না? এটার প্রাইসটা হচ্ছে যেটা ইনভার্টার ওটা হচ্ছে এই যে 47,000 টাকা প্রাইস। সেম এটারই জাস্ট ইনভার্টার আছে 47,000 টাকা প্রাইস। যাদের রুম আসলে 100 স্কয়ার ফিট তারা মূলত 1 টনটা ইউজ করতে পারেন একদম পারফেক্টলি। ওকে, তারপরে হচ্ছে 1 টনের পরে আপনাদের 1.5 টনের কি কালেকশন গুলো আছে? 1 টনের মধ্যে এখন আমি 1.5 টনের কালেকশন
কালেকশন দেখাচ্ছি। তো 1.5 টনের মধ্যে এই যে আমাদের এই তিনটা মডেল এসি আছে। এটা হচ্ছে বেসিক, এটা হচ্ছে মডেলটা হচ্ছে WSN হাইপেন ডায়মন্ড সিরিজের এই এসিটা। আর এটা হচ্ছে আপনার 18,000 বিটিউ। 18,000 বিটিউ মানে এক্স্যাক্টলি আপনার পুরোপুরি হচ্ছে 1.5 টন। 150 স্কয়ার ফিট রুম কভার করবে। 150 স্কয়ার ফিট আপনার রুম কভার করবে এই এসিটা। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে 55,900 টাকা। এটা 55,900 টাকা। জি 55,900 টাকা। তারপর আর কি আছে আপনাদের 1.5 টন? এবং এটার পর 1.5 টনের আমাদের এই এসিটা আছে। এটার মডেলটা হচ্ছে WSI ওসেনাস, মানে এটা ভয়েস কন্ট্রোল এসিটা। এটা ইনভার্টার প্লাস ভয়েস কন্ট্রোল এই দুইটা ফিচার এটার মধ্যে অ্যাড করছে। ইনভার্টারের কাজটা হচ্ছে আপনার 60% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী করবে। রিমোটের পাশাপাশি যারা আপনাদের এসিটা যেন ভয়েসের মাধ্যমে কন্ট্রোলিং করতে পারেন। এসি অন, এসি অফ, মানে আপনি যা বলবেন আপনার সাথে সাথে ও উল্টো রিপিট দেবে। মানে এসিটা ওই কমান্ডার নিবে জি। ভয়েস কন্ট্রোল ইনভার্টার। এটার প্রাইস কত? এটার বর্তমান প্রাইস হচ্ছে 71,000 টাকা। এটা বর্তমান প্রাইস। পাশাপাশি আপনাদের এই এসিটার মধ্যে স্পেশাল একটা ফিচার আছে, সেটা হচ্ছে ফ্রস্ট ক্লিনিং। না, ফ্রস্ট ক্লিনিং জি। মানে অনেকে আসলে এসিটা ঘন ঘন সার্ভিসিং করার প্রয়োজন লাগে, যার কারণে এটার মধ্যে রিমোটের মধ্যে একটা ফাংশন দেয়া আছে ফ্রস্ট ক্লিনিং। ফ্রস্ট ক্লিনিং এ ক্লিন করলে অটোমেটিক এটার ভিতরের যে ইভাপোরেটরটা আছে এটার মধ্যে আপনার ফ্রস্ট তৈরি হয়ে দেন ওই ফ্রস্টের সাহায্যে সার্কুলেট করে দেন আপনার এসিটা ভিতরে যে ময়লাটা আছে অদৃশ্য ময়লাগুলো এগুলো আসলে ক্লিন করে ধুলা মুক্ত করে দিবে, যার কারণে আপনারা কিন্তু এসি থেকে আসলে একদম ঠান্ডাটা আরো পারফেক্টলি পাবেন। ঘন ঘন সার্ভিসিং করার ক্ষেত্রে কোনো ঝামেলা নেই। এটার প্রাইস হচ্ছে বর্তমানে 71,000 টাকা এটার প্রাইস। এবং কি এটার পরে হচ্ছে আরেকটা আমাদের মানে ওয়ালটনের মধ্যে 2022 এর একেবারে আপডেট ইনভার্টার সিরিজ প্লাস আপনার সুপার সেভার। এই সুপার সেভারের কাজটা হচ্ছে আপনার 70% পর্যন্ত বিদ্যুৎ সেভ করবে, প্লাস পাশাপাশি আপনার মোবাইল অপারেটিং এর মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার দিনের মধ্যে কতবার এসিটা অন অফ করা হয়েছে এবং কি কত টাকা বিদ্যুৎ বিল খরচ হয়েছে এটা আপনি দেখতে পারবেন। তো এটা প্রাইসটা হচ্ছে 71,000 টাকা। এটা প্রাইস। এটাতে গ্যাস ব্যবহার করা হয়েছে 32 গ্যাস। 32 গ্যাস জি। আর এগুলোর মধ্যে নিচে যে আমরা দেখলাম এগুলোর মধ্যে গ্যাস ব্যবহার করা হয়েছে 410 গ্যাস। হ্যাঁ 410 গ্যাস। এবং 1.5 টনের পরে আমি 2 টন দেখাচ্ছি। 2 টনের এই যে এই এসিটা দেখাচ্ছি জি। এটা হচ্ছে একটা বেসিক এসি আপনার 2 টনের। তো এটা হচ্ছে ডায়মন্ড সিরিজের 24,000 বিটিউ। 24,000 বিটিউটাই হচ্ছে আপনার 2 টন এসি। আপনার যাদের রুম 200 স্কয়ার ফিট তাদের জন্য এই 2 টনের এসিটা এটা পুরো এনাফ। মানে 2 টনের মধ্যে হচ্ছে নন ইনভার্টার। এটার প্রাইসটা হচ্ছে 59,900 টাকা। এটা প্রাইস যাদের রুমের স্পেস 200 স্কয়ার ফিট তাদের জন্য 2 টন। 2 টনের মধ্যে আমি এই যে এখানে আরেকটা মডেল দেখাচ্ছি। এটা হচ্ছে আয়োনাইজার মডেল। তো এটার প্রাইসটা হচ্ছে আপনার এটা হচ্ছে রিবার্নিং, আর এটা হচ্ছে আপনার ডায়মন্ড সিরিজের 2 টনের, আর এটা হচ্ছে রিবার্নিং সিরিজ। তো এটার প্রাইসটা হচ্ছে 69,900 টাকা। আর 2 টনের মধ্যে এই যে সুপার সেভার মডেল, এটা যেটা নাকি 1 টনের এই যে আমরা সুপার সেভার দেখছিলাম, এটা 1.5 টনের মধ্যে দেখছি 2022 সালের আপডেট। এই যে এটা সুপার সেভার ইনভার্না স্মার্ট ইনভার্না আর কি সুপার সেভার 24,000 বিটিউ এক্স্যাক্টলি পুরোপুরি। এটা হচ্ছে 2 টন। তো যাদের রুম নাকি 200 স্কয়ার ফিট পর্যন্ত তাদের জন্য এটা এনাফ। 200 থেকে 240 স্কয়ার ফিট 240 স্কয়ার ফিট পর্যন্ত। এটা হচ্ছে ডাবল ইনভার্টার, ডাবল বিদ্যুৎ সাশ্রয়ী হবে এটা। এটার প্রাইসটা হচ্ছে 84,200 টাকা। ক্যাশ প্রাইসটা হচ্ছে 84,200 টাকা। ক্যাশ প্রাইস 84,200 টাকা। তারপরে আর কি আছে? তারপরে এটা হচ্ছে টার্বোকুল রিবার্নিং 24C এটার মডেল। টার্বোকুল এটা হচ্ছে 60% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হবে, পাশাপাশি আপনার ইনভার্টার টেকনোলজি আছে। ইনভার্টারের মধ্যে আমি এই যে এইগুলা মডেল দেখাচ্ছি। তো এই তিনটা মডেলই হচ্ছে 2 টন ইনভার্টার। আচ্ছা, এই টার্বোকুল 60% আপনার বিদ্যুৎ সেভ হবে। এটা গ্যাস কি গ্যাস ব্যবহার করা হয়েছে? 410 গ্যাস। 410 গ্যাস জি। 410 গ্যাস ব্যবহার করা হয়েছে। 410 গ্যাস ব্যবহার করা হয়েছে। এটার প্রাইসটা হচ্ছে 80,200 টাকা। 80,200 টাকা 2 টন এসি। 2 টন এসি জি। আচ্ছা, তারপরে আর কি আছে আপনার 2 টন? এটা হচ্ছে আপনার ইনভার্টার আয়োনাইজার আর প্লাস ইনভার্টার। মানে এটার মডেলটা হচ্ছে ক্রিস্টালাইন এডিশন। ক্রিস্টালাইন এডিশনের জি ফ্রস্ট। দেখতে পাচ্ছেন আপনারা গ্যাস ক্রস, মানে এটা ডিজাইনটা একটু ক্রস শেপের আর কি। হ্যাঁ ক্রিস্টালাইন। এটার প্রাইসটা হচ্ছে 81,200 টাকা। এটার প্রাইস 81,200 টাকা হচ্ছে এটার প্রাইস। 81,200 টাকার প্রাইস। এগুলো হচ্ছে আপনাদের 2 টনের এডিশনের, তাই তো? জি, এগুলো হচ্ছে 200 থেকে 240 স্কয়ার ফিট পর্যন্ত রুম কভার করবে আর কি। রুম কভার করবে এসি গুলোতে। এটা হচ্ছে আমাদের 1 টনের আউটডোর। 1 টনের আউটডোর। 1 টনের আউটডোর। আর এটা হচ্ছে আমাদের 1.5 টনের আউটডোর। 1.5 টনের আউটডোর। এটা হচ্ছে 2 টনের আউটডোর। 2 টনের আউটডোর জি। তো প্রত্যেকটা এসির সাথে এরকম একটা আউটডোর পাবেন, ইনডোর পাবেন,
ইনডোর তো আমরা দেখিয়ে দিয়েছি, আর পাশাপাশি কানেকশন করার জন্য কানেকশন পাইপ তো পাবেনই। ক্যাশ প্রাইজের পাশাপাশি আপনার এক্সচেঞ্জও নিতে পারবেন। এক্সচেঞ্জ অফারটা হচ্ছে যেমন আপনার বাসার পুরাতন যে কোনো এসি দিয়ে আমাদের এই এসি গুলোতে 25% পর্যন্ত আপনি ডিসকাউন্ট পাবেন। মানে আপনার বাসার যে কোনো এসি, যে কোনো ব্র্যান্ডের এসি, সেটা অচল হোক বা সচল হোক, যে কোনো ব্র্যান্ডের এসি দিয়ে সর্বোচ্চ আপনি 25% পর্যন্ত ডিসকাউন্ট পাবেন। স্যার আপনাদের শোরুম থেকে এক্সচেঞ্জ ছাড়া অন্যান্য আর কি অফার আছে? এক্সচেঞ্জ ছাড়া আমাদের অন্যান্য অফার আছে, এটা হচ্ছে আপনি ক্যাশে নিতে পারবেন, ক্যাশ প্রাইস। আর ক্যাশে নিলে কি কি সুবিধাগুলো আপনারা দিবেন? ক্যাশে নিলে আমরা সুবিধাটা দিচ্ছি, প্রথম তো এটার মধ্যে ইনস্টলেশন যে একটা ব্যাপার আছে এসির, তো ইনস্টলেশনটা আমরা ফ্রি করে দিচ্ছি, প্লাস আউটডোর বসানোর যে আলাদা একটা ক্লাম লাগে ওই ক্লামটাও আমরা ফ্রি দিয়ে দিচ্ছি, এবং কি এই এসির সাথে 10 ফিট বাই 10 একটা পাইপ লাগে, ওই পাইপটাও আমরা দিয়ে দিচ্ছি। পাশাপাশি এসির সাথে আমাদের ওয়ালটন ব্র্যান্ডের সবচেয়ে ভালো যেই আমাদের মিক্সার গ্রাইন্ডার স্টিলের, তো এই গ্রাইন্ডারটা ফ্রি পাবেন। মানে প্রত্যেকটা এসিতে যে এসিটা নেবেন, এসির যে দাম আছে ওই দামটা প্রোভাইড করলে আপনারা এই ব্লেন্ডারটা আপনারা ফ্রি পাবেন। অথবা এই ব্লেন্ডারের সমমূল্যের যে মূল্যটা আছে ওটা মাইনাস করে সেটা আমরা ডিসকাউন্ট করে দিই। এটা হচ্ছে মিক্সার গ্রাইন্ডার, এটার মধ্যে আপনি এভরিথিং সব করতে পারবে, যেমন আপনার হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরে, আদা, রসুন, তো এভরিথিং ইন টোটাল সব কাজ করতে পারবে এটা দিয়ে। তো এসির যে দামটা আছে গাইস, আপনারা কিন্তু এসির দামটা দিয়ে এই ব্লেন্ডারটা আপনারা লুফে নিতে পারেন, অথবা এই ব্লেন্ডারের সাথে কিছু টাকা অ্যাডজাস্টমেন্ট করে অন্য কিছু আপনারা এই শোরুম থেকে নিতে পারবেন। জি। আর ইনস্টলেশন তো ফ্রি থাকছেই, এসির সাথে ইনডোর পাবেন, আউটডোর পাবেন, আর কানেকশনের জন্য কানেকশন পাইপ পাবেন হচ্ছে 10 ফিট, আর ডেলিভারিটা সারা বাংলাদেশে যেখানে থাকেন আপনি সেখান থেকে ডেলিভারিটা ফ্রি পাবেন। আর আমাদের এসি গুলোর গ্যারান্টির ব্যাপারে এখন আমি কথা বলি। জি, গ্যারান্টির ব্যাপারটা এটা হচ্ছে আমাদের ইনভার্টার এসি গুলো যেগুলো, এটার মেইন যে কম্প্রেসারটা, এটার গ্যারান্টিটা পাবে 10 বছর, আর প্রথম 1 বছর পাবে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আচ্ছা, যেটা খুব ভালো একটা সুবিধা, 1 বছরের মধ্যে কম্প্রেসার সমস্যা হলে রিপ্লেসমেন্ট পাবে। জি। আর 3 বছর হচ্ছে আপনার পার্টসের গ্যারান্টি, 3 বছর পার্টস গ্যারান্টি। জি। 5 বছর আছে সার্ভিস। 5 বছরের মধ্যে প্রথম 1 বছরটা হচ্ছে ফ্রি হোম সার্ভিস পাবে, 1 বছরের মধ্যে 3টা সার্ভিস পাবে তারা ফ্রি। আর নন ইনভার্টারে কি থাকছে ওয়ারেন্টি গ্যারান্টি? আর নন ইনভার্টার এসি গুলোর মধ্যে আপনার প্রথম মেইন যে কম্প্রেসার ওটার গ্যারান্টি হচ্ছে 5 বছরের, আর 2 বছর হচ্ছে আপনার পার্টসের, প্রথম 1 বছর হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর হচ্ছে সার্ভিস, আর প্রথম 1 বছরটা হচ্ছে ফ্রি হোম সার্ভিস। আচ্ছা, ওকে। তো আপনাদের শোরুমের লোকেশনটা একটু বলেন যে কিভাবে আসবে সরাসরি আপনাদের শোরুমে? আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে 29 ভানিয়ানগর, সূত্রাপুল, ঢাকা, মুরগিটোলা মোড়ের অপোজিটে দোতলা আমাদের শোরুমটা। এটা হচ্ছে আমাদের শোরুমের নাম আলরাফ ইলেকট্রনিক্স। তো আমাদের ভিডিওর পেজে আমাদের শোরুমের ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার, সমস্ত কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া থাকবে। তো আপনারা চাইলে আমাদের সাথে কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশ থেকে, আপনারা যে কোনো প্রান্ত থেকে, আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে আপনারা ইনবক্স করতে পারেন। তো আমরা সেই অনুযায়ী আপনাদের নাম ঠিকানা অনুযায়ী আমরা এটা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো। আর আপনাদের ব্রাঞ্চগুলো তো সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা আছে। পুরান ঢাকায় যারা আছেন তারা কিন্তু সরাসরি এসে কিন্তু শোরুমটা ভিজিট করতে পারেন। জি। ওকে, সো গাইস, এই ছিল এসি নিয়ে মোটামুটি একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি আজকের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। থ্যাংকস ফর ওয়াচিং। আল্লাহ হাফেজ।